এই ছেড়ে দিলাম আমার বড়শি। আজকে আমাকে একটি বড় মাছ ধরতেই হবে, কারণ বাড়িতে কথা দিয়ে এসছি বড় মাছ নিয়ে আসবো। মনে হচ্ছে বড় মাছটি বেঁধে গেছে বড়শিতে। অনেক শক্তি লাগছে বড়শি দিতে। বন্ধুরা, আমার জন্য ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, আর আমাকে উৎসাহিত করুন বড় মাছটি যেন আমি নিয়ে আসতে পারি। এই যে বন্ধুরা, ধীরে ধীরে নিয়ে আসলাম। এই দেখুন কি মাছ এটি। আপনি যদি নাম জানেন তাহলে বলে যাবেন কমেন্টস বক্সে।